আজ বৃহস্পতিবার, তাই প্রত্যেক ঘরে ঘরে মা লক্ষ্মীর ব্রতকথা ও পাঁচালি পড়া দরকার। সেই জন্য আমরা প্রত্যেক গৃহবধূরা এই সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর ব্রতকথা ও পাঁচালি পড়ি। আজ তাই পাঁচালি শুরু করলাম, ব্রতকথা ও পাঁচালি শুরু করছি। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, বইতেছে মৃদু মন্দ মলয় বাতাস। বামে করি লক্ষ্মী দেবী বসি নারায়ণ, কহিছেন নানা কথা সুখে আলাপন। বিনা করে হেন কালে এলো মুনিবর, উপনীত হইলাসি বৈকুণ্ঠনগর। যুগলেরে ধীরে ধীরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। নরপ্রতি কেন মাগো তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকালে তরে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভোগে দুর্গতি। সতত কুক্রিয়ায় রত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। শীর্ণকায় অন্নাভাবে বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে, পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বলদেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। এতেক শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, অতঃপর কহিলেন ক্ষুণ্ণ মুনিবরে। দুঃখ পায় মর্তবাসী শোকের বিষয়, দুষ্কৃতির ফল উহা জানিবে নিশ্চয়। আমায় চঞ্চলা বলে কিসের লাগিয়া, ইহার কারণ তবে শুনো মন দিয়া। শাস্ত্র নাহি মানে দেখো যত নারী নর, অশাস্ত্রকে শাস্ত্র জ্ঞান করে নিরন্তর। ভরাইল অনাচারে সকল সংসার, অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ শিক্ষা নিজ ধর্ম দিয়া বিসর্জন, পরশিক্ষা পরধর্ম করিছে অর্জন। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, কলহ আলস্য মিথ্যা ঘিরিছে সংসার। কটু কথা উচ্চ হাসি কহে নারীগণ, নিদ্রা যায় সন্ধ্যাকালে হয়ে অচেতন। রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথায় তথায় করে স্বেচ্ছায় গমন। ধূপ দীপ নাহি দেয় প্রতি সন্ধ্যাকালে, সতীর সিন্দুর শোভা নাহি পড়ে ভালে। না দেয় প্রভাতে কবু গোময়ের ছড়া, ঘৃণা নাহি করে তারা এরা বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, মর্তলোকে পাঠাইছি সুখের কারণ। ক্ষণেকের সুখে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে এবে সংসার মজায়। শ্বশুর শাশুড়ি পতি নহে ভক্তিমতী, সদা কটু বাক্য কহে তাহাদেরই প্রতি। পতির আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা দ্বিগুণ যত রমণী ভূষণ, সব তারা একে একে করিছে বর্জন। অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির অগৃতে খায় যত নারীগণে। করয়ে স্বামীরে হেলা না শুনে বচন, গৃহধর্ম ছাড়িয়াছে ছেড়েছে রন্ধন। নরগণ নারী সঙ্গে সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। উহারা সতত মোরে করে জ্বালাতন, চঞ্চলার প্রায় ফিরি তাই সে কারণ। হিংসাপূর্ণ ঈর্ষাদেশ তাদের হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। ভক্তিহীন দেব দ্বিজে তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন, তারই ফলে দেখো ঋষি কুণ্ঠ আক্রমণ। এইরূপ প্রতি গৃহে পাপের আগার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। এসব ত্যাগী দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিভাবরী। মুনিবর এত শুনি কয়ে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাতা হবে নরগণে। চাইবে কেমনে নারী তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্মৃতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি কহ মাত ইহার বিধান, মানবের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। নারদের বাকে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। দুঃখ হেরি নর নারীর কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্তর। লক্ষ্মী দেবী অতঃপর ভাবে মনে মনে, মরতের দুঃখ নাশ করিব কেমনে।
কেমনে তাদের দুঃখ করিব মোচন, দেহ মোরে উপদেশ প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, পুতলা কি হে প্রিয়ে কি স্থির করো মতি। শুনো সতী মন দিয়া আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, বুঝিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। ঐশ্বর্য বাড়িবে তাহে তোমার কৃপায়, সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাকে লক্ষ্মী অতিরিষ্ট মনে, করিলা গমন মতে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড় স্তম্ভিত। নগরীর অতিভূতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদা পুত্র নির্বিশেষ। 7 পুত্রে এক অন্যে রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যার কুহক জালে সপ্ত সহোদর, হইলা পৃথক সবে কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষ্মীর যত সহচর, সবে আসি একে একে প্রবেশিল ঘর। এ সকল দোষ হেরি কুপিত অন্তরে, সেই গৃহ লক্ষ্মী দেবী ত্যাজিলা সত্তরে। বৃদ্ধ ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, তিষ্ঠিতে না পারে আর বধূদের রোষে। বনেতে চলিলা বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় হেন ঘটন। শীর্ণকায়া অন্নাভাবে মলিন বসন, চলিতে শকতি নাহি করিছে রোদন। বৃদ্ধাবেশে হেনকালে দেবী নারায়ণী, উপনীত পতি মধ্যে হইলা আপনি। সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসে বৃদ্ধারে, এসেছ কি জন্য তুমি এঘোর কান্তারে। কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ কহ গো বাছনি। বৃদ্ধা বলে, শোনো মা তো আমি আমার কাহিনী। আমি এক পতিহীনা মন্দক পালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র বধূগণ সেবিত যতনে। পতির হইলে কাল সুখ শান্তি যত, ক্রমে ক্রমে গৃহ হতে হলো তিরোহিত। 7 পুত্র 7 হাঁড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। না পারি সহিতে তাদের তাড়না, জীবন ত্যাজিতে আমি করেছি বাসনা। নারায়ণী বলে, শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে যাও সতী কর লক্ষ্মীব্রত, অচিরে হইবে সুখ তব পূর্ব মতো। সন্ধ্যাকালে গুরুবারে লয়ে বধূগণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। সাজায়ে আসন তাহে দিবে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনেতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, ব্রত কথা এক মনে করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়া প্রণাম করিবে, এওগানে ভক্তি ভরে সিন্দুর পরাবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মনা লক্ষ্মী দেবী বরে। ব্রতকথা যেই গৃহে হয় 12 মাস, সতত তাহার গৃহে করি যে নিমাস। বাধা রব তারি গৃহে হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হইবে, পতিপুত্র লয়ে সুখে 12 মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে, তণ্ডুল রাখিবে তাহায় এক মুঠো করে। সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয়, উপকারের ফলে পাবে অসময়। ছাড়ি অলসতা সুতা কাটিবে যতনে, অন্নবস্ত্র কষ্ট যাবে মাহাত্ম বচনে। থাকিব প্রসন্না আমি কহিলাম সার, যাও গৃহে করো মাতা ব্রতের প্রচার। এতে কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, বৃদ্ধারে দর্শন দিলা দেবী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, করিলা প্রণাম সতী জুড়ি 2 কর। প্রসন্না হইয়া লক্ষ্মী দিলা তারে কোল, শুধালেন আরো কত বলি মিষ্ট বল। লক্ষ্মী কহে, ব্রত মোর সংসারে প্রচার, হইবে অচিরে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্ব শান্তিময় তব হইবে সংসার। লক্ষ্মী দেবী এত কই হইল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন।
ও আসিয়া বধূগণে বৃদ্ধা করিলা বর্ণন, ঘটিল যেরূপ বনে লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধ বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে। বধূগণ মিলি সব করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হইল বিদরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহোদর, দুঃখ কষ্ট দূরে গেল ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, হইল বচিরে গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন সাধুর আলয়ে, এক নারী উপনীত ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিলা, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিলা। কুষ্ঠগ্রস্ত পতি তার অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। মনে মনে তাই নারী করিলা বাসনা, পতিরে নীরব কর চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মী ব্রত, এহ লইয়া ভক্তি মনে পূজে বোধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। শুভ দিনে কালক্রমে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। লক্ষ্মীব্রত এই রূপে প্রতি ঘরে ঘরে, প্রচারিত হইল ক্রমে অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হইল যেভাবে প্রচার। গুরুবারে একদিন অবন্তী নগরে, নারীগণ মিলি যত লক্ষ্মী ব্রত করে। শ্রীনগরবাসী এক বণিক তনয়, দৈবযোগে সেই স্থানে উপনীত হয়। সম্পত্তি অনেক তার ভাই পঞ্চজন, অনুগত পরস্পর রয় সর্বক্ষণ। ব্রতের নিয়ম দেখি সাধুর তনয়, বলে কি ব্রত ইথে কি বা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে ব্রতিগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। যে বাপ মন প্রাণ দিয়া করিবে পূজন, মনের সকল আশা হইবে পূরণ। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে তাকে সে পূজে উহারে। সুখ ভোগ ধন জন যা কিছু সম্ভবে, সকল আমার কাছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, কবু আমি হেন বাক্য না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সইতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িলা তাহারে। কহিয়া তেগ বাণী লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। লক্ষ্মী কোপে দৈবযোগে সেই সাধুজন, তরি সহ জল মধ্যে হইলা মগন। ইষ্ট কালয় আদি যাহা ছিল তার, দগ্ধ হয়ে বজ্রাঘাতে হইল ছাড়খাড়। দূরে গেল ভাতৃভাব হইল ছিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। হয়ে সবে ভিক্ষাজীবী ফিরে দাঁড়ে দাঁড়ে, জঠোর জ্বালায় গেলা দেশ দেশান্তরে। বিপাকে পড়িয়া এসে সাধু মহাশয়, দুনয়নে অশ্রু ঝরে করে হায় হায়। কিবা দোষ দেখি বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা হেরি দয়া উপজিল, করুণ হৃদয়া লক্ষ্মী সকলই ভুলিল। দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, অবন্তী ধামে পাঠায় করি ভিক্ষা ছল। নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে, করাইলা উপনীত অবন্তী নগরে। হ্যারে তথা লক্ষ্মী ব্রত করে নারীগণ, হইল স্মরণ তার পূর্ব বিবরণ। বুঝিল এমন কেন পড়িলা বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। ভক্তিবরে জোর করে হয়ে এক মন, করিছে লক্ষ্মীর স্তুতি সাধুর নন্দন। ক্ষতমাত এ দাসের যত অপরাধ, তোমার হেলি মোর ঘটে অতি পরামত। অধম অজ্ঞান আমি করো মোরে দয়া, বিপাকে পড়িনু মাত দেহ পদছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি হৃধৃতি। সতী সাধ্বী রমণীর তুমি মা উপমা, দেবগণ ভক্তি ভরে সদা পূজে তোমা। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগতীশ্বরী তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিশাস্ত্রী দেবী তুমি রাজেশ্বরী, তব অংশে সকলেই যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। তুমি মাগো মহালক্ষ্মী ত্রিদীপ মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। তুমি কৃষ্ণ প্রাণেশ্বরী কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আপনি ছিলে দাপরের রাধিকা। তুমি বৃন্দাবন মাঝে বৃন্দা গোপনারী, কন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পক বনে চম্পকী ঈশ্বরী, শতশৃঙ্গ শৈলে তুমি সবিতা সুন্দরী। পদ্মবনে বিকশিত তুমি পদ্মবতী, পালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে,
সুশীলতা তো সতী তুমি কেতকী কাননে, তুমি মা কদম্ব মালি কদম্ব কাননে, বনধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে, তুমি মা গো রাজলক্ষ্মী নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে, রাজ্য পায় দিনজনে তব কৃপা বলে, এবে মোরে দয়া করো গো মা কমলে, দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, ক্ষমা করো অপরাধ দারিদ্র নাশিনী, অন্নদা বরদা মাতো বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মারো মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া সাধু প্রণমিলা সে স্থানে, ব্রত অন্তে সাধুবর করিলা প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম, গৃহিণীর বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলি করো ইয়া প্রতি গুরুবার, সাধুর বাক্যেতে তুষ্টা হয়ে বধূগণ, করে তারা ভক্তি মনে ব্রত প্রচরণ, ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয়, নাসিলা সাধুর ছিল যত বিঘ্ন চয়, দেবীর কৃপায় পূর্ণ আর বধূগণ, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হন, উঠে ভাসি সপ্ততরী জলের উপর, আনন্দে পূর্ণিত হলো সাধুর অন্তর, ভ্রাতারা মিলিল পূর্ণ আর বধূগণ, সাধুর সংসার হলো শান্তিনিকেতন, মত্তলোকে এই রূপে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার, যে রমণী এই ব্রত করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে, অপুত্রে পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে বৈকুণ্ঠে গমন, লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর, যেবা শুনে যেবা পড়ে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে, যেই জন ব্রত করে স্তব পাঠ করে, অভাব রহে না তার লক্ষ্মী দেবী পরে, লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি ভরে বর চাও যাহালয় মন, শীতেতে সিঁদুর দাও সবেও মিলে, দাও সবে উলুধ্বনি অন্য কথা ভুলে, লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়, জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো এবে যে থাকো যেখানে, প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোৎসম্ভবা দেবী জগৎ পালিনী, অগতির গতিমাত তুমি নারায়ণী, জন্মদাতা ভয়ময়ী বিপদ নাশিনী, ভকত বৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভূপার হারিণী, কমলা চঞ্চলা মাগো ত্রিলোক তারিণী, প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী, ভবরাধ্যা তুমি মাত দরিদ্র নাশিনী, এ অদমে কৃপা করো ত্রিতাপহারিণী, লক্ষ্মী দেবীর ব্রত কথা হইল সমাপন, হরি হরি বলে সবে হয়ে এক মন। জয় মা, মা গো মা।